জানিস পলাশ, তোর আইভিলতার পাতাগুলো ক্রমশ ফ্যাকাশে হয়ে আসছে। আমার জুঁইয়ের গাছটা তো কবেই শুকিয়ে গেছে, তবে তোর আইভিলতাকে আমি বাঁচিয়ে রাখবই তোর না ফেরা পর্যন্ত। রথের মেলায় তুই কিনলি আইভিলতা আর আমি জুঁই। বাগানের পূব কোণে ক্যামেলিয়ার পাশে শুকুরি গাছের গোড়ায় একসঙ্গে বসিয়ে দেয়া হলো আইভিলতা আর জুঁই, মনে আছে তোর? একটু একটু করে বন্ধুত্বের প্রতীক হিসেবে শুকুরি গাছটাকে অবলম্বন করে বেড়ে উঠছিল ওরা। তুই সেই যে গেলি আসছি বলে আর এলি না। আজ সকালের সূর্যোদয় থেকে রাতের বালিশে মাথা রাখার মুহূর্ত পর্যন্ত আঁতিপাতি করে খুঁজি তোকে। আমার শরীরে এখন হেপাটাইটিস বির জীবাণুরা দাঁপিয়ে বেড়াচ্ছে, আর সময় নেই রে বন্ধু। কৃষ্ণচূড়া আর রাধাচূড়া প্রকৃতিকে হলুদ আর লালে মাখিয়ে দিয়েছে। বসিখের কিশোলয়ে জেল্লা দিয়ে ফুটে উঠেছে তারুণ্য। আরো আরো অনেক অনেক কিছু জমিয়ে রেখেছি এই এই বুকে। তুই এলেই খুলে দেব কপাট। আজ কদিন ধরে বাতাসে বাজছে বিষণ্ণতার সুর। আমার আমার মন বলছে তুই আর কখনো ফিরবি না রে। তুই ফিরে আয় পলাশ, আমি থাকতে থাকতেই ফিরে আয়। তোর অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমিও যে ফুরিয়ে গেলাম। যদি আর না ফিরিস, তোর কথা ভাবতে ভাবতেই অন্ধকারের পথে পাড়ি দেব আমি। মনে করি অন্ধকারী